হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি তৈরি করে দেখাবো একটি সবজির রেসিপি। এটা আমরা আঞ্চলিক ভাষায় চচ্চড়ি বলে থাকি, মানে সবজি চচ্চড়ি তৈরি করব। আমি ফুলকপির ডাঁটাগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি কচি ডাঁটাগুলো নিয়েছি এখানে। আপনারা যদি ফুলকপির ডাঁটা খেতে না চান তাহলে নর্মাল যে ডাঁটা পাওয়া যায় বাজারে সেগুলো ইউজ করতে পারেন, সারা বছরই ডাঁটা পাওয়া যায় বাজারে। আর নিয়েছি ফুলকপি, শিম, কাঁচা পেঁপে, গাজর, মূলা, বেগুন, আলু। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে তৈরি করতে পারেন এই রান্নাটি। ফুলকপির ডাঁটাগুলো আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি অল্প আঁচে এটাকে ঢেকে দিব। একটু সিদ্ধ হওয়ার পর অন্য সবজিগুলো অ্যাড করব। ফিরে আসলাম 5 মিনিট পর। কপির ডাঁটাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন সব সবজিগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আর 1 চামচ লবণ। আপনারা আপনাদের সবজির পরিমাণ বুঝে লবণটা দিবেন। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে এটাকে আবার সিদ্ধ হতে দিব। আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখেছি। এটা এখন সিদ্ধ হতে থাকে আরও 5 মিনিট। সবজিটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার সবজিটা আরেকটু সিদ্ধ হবে, তাই আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমার সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। আমি প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। রান্নাটা আমি সরিষার তেলেই করব। দিয়ে দিচ্ছি 2টো শুকনো মরিচ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরা। এখন দিয়ে দেব 1 চামচ কাঁচা মরিচ বাটা। এখানে আমি 4-5টা কাঁচা মরিচ বেটে নিয়েছি। এখন দিয়ে দিব সবজিগুলো। এখন নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে। এবার আমি 2 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিব। আপনারা আপনাদের সবজির পরিমাণ বুঝে সরিষা বাটাটা দিবেন। আমার সবজি একটু বেশি, তাই আমি একটু বেশি করেই দিলাম। এখন ভালো করে সরিষা বাটাটা মিশিয়ে নিতে হবে সবজির সাথে। সরিষা বাটাটা যদি আপনি তেলে দিন তাহলে হয়তোবা তেতো হয়ে যেতে পারে, তাই আমি সবজির সাথেই দিলাম। এখন
চুলাটা লো ফ্লেমে রেখে 2 মিনিট একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে। দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। একটু নাড়তে হবে মাঝে মাঝে, না হয় লেগে যেতে পারে। আপনারা চুলাটা কিন্তু অবশ্যই অল্প আঁচে রাখবেন, না হয় সরষে বাটাটা তেতো হয়ে যাবে। এখন দিয়ে দিব ধনেপাতা বাটা। এই রান্নাটা সরষে বাটা, ধনেপাতা বাটা, কাঁচামরিচ বাটা সব কিছু বাটা মশলায় রান্না করা হয় বলে খেতে খুবই সুস্বাদু হয়। আপনাদেরকে আমি বলবো অবশ্যই রান্নাটা বাসায় একবার ট্রাই করবেন। আপনারা একবার খেলে আবারও রান্না করে খেতে চাইবেন। এখন একটু লবণটা চেক করে নিতে হবে। আমি 1/2 চামচ লবণ ইউজ করতেছি। আরও 1-2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পরিবেশনের পালা।